আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে আছে নাথিং এয়ার ওয়ান। তো এটির সমস্যা হচ্ছে রাইট এয়ারবাডে সাউন্ড আসতেছে না। তো এটি নিয়ে আজকে আমরা কাজ করব। ভিডিওর সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এয়ারবাডটি এখন আমার ফোনের সাথে কানেক্ট করে আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন আমার ফোনের সাথে এয়ারবাডটি কানেক্টেড অবস্থায় আছে। এখন আমি ডান পাশের এয়ারবাডটা খুলে দেখব সমস্যাটা কোথা থেকে হচ্ছে। যদি সমস্যাটা স্পিকার থেকে হয় তাহলে স্পিকারটা পরিবর্তন করে দিলেই হবে। অল্প টেম্পারেচারে হিট দিয়ে স্পিকারটা খুলে নিব। দেখতে পাচ্ছেন আমার স্পিকারটা খুলে আসছে। স্পিকারটা খোলার পরে দেখলাম এই কানেক্টর দেখতে পাচ্ছেন, এই কানেক্টর লুজ ছিল। কানেক্টরটা আমি পরিষ্কার করে আবার রিকানেক্ট করে দিলাম। স্পিকারটি সার্কিটের সাথে রিকানেক্ট করার পরে পূর্বের ন্যায় আবার বাজতেছে। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের নাথিং এয়ারবাডে যদি কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে জানান, সমাধান দেওয়ার চেষ্টা করব। সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই থাকবেন।